নমস্কার, উত্তরণ কৃষিতে সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির এই পর্বে আমরা চলে এসেছি নদিয়া ডিস্ট্রিক্টের বেথাই। আর প্রান্তিক একটা মাঠের মধ্যে চলে এসেছি। এখানকার দেখা যাচ্ছে দেশীয় ব্ল্যাক বেঙ্গল। আমার আশেপাশে যতগুলো ছাগল দেখতে পাচ্ছেন, মূলত আমার চ্যানেলে যারা ছাগলের ভিডিও দেখেন, এটা কিন্তু পিওর ব্ল্যাক বেঙ্গল বলা যায়। আর এই ছাগল কিন্তু গরিবের গাভী, অর্থাৎ গ্রামের মহিলারা অর্থনৈতিক স্বনির্ভরতার পথ দেখছে কিন্তু এই ছাগল চারণের মাধ্যমে। অর্থাৎ প্রত্যেক বাড়িতে 5টা 7টা 8টা 10টা করে ছাগল পালন করেন এবং তাতে বাৎসরিক একটা আর্থিক সাপোর্ট পরিবারকে দিতে পারেন এবং নিজেও অর্থনৈতিক স্বনির্ভর হন। তো আজ আমরা যেখানে চলে এসেছি, এটা একটা পুরো মাঠের মধ্যে দেখবেন ন্যাচারাল পদ্ধতিতে ছাগল, যেটাকে আমরা বলা যায় জিরো কস্টিং। জিরো কস্টিং কেন বলছি? ফিড কস্টিংটা কিন্তু এখানে জিরো, কারণ চারণভূমির মাধ্যমে যদি ছাগল পালন করা হয় সেখানে ফিড কস্টিংটা কিন্তু জিরোই আসে। আমরা অনেক ক্ষেত্রে ক্রস বিট এবং পিওর বিটের ক্ষেত্রে দেখি তাদের দানাদার খাবারটা দেওয়া হয় এবং দানাদার খাবারে একটা 60%, কোনো ছাগল 40%। সেখানে কিন্তু ব্ল্যাক বেঙ্গলের কিন্তু সেই ধরনের কোনো কস্টিং চার্জ আসে না ফিডের ক্ষেত্রে, যদি এরকম ন্যাচারাল পদ্ধতিতে গ্রেজিংয়ে রেখে পালন করা হয়। তো এখানকার যে যারা ছাগল বাড়িতে পালন করছেন বা এই মাঠে চারণভূমিতে নিয়ে এসছেন, তেমন কিছু মানুষের সাথে কথা বলে নেব। আর আপনারাও আমাদের সঙ্গে থাকবেন, কিভাবে সহজ পদ্ধতিতে ন্যাচারাল ভাবে এই দেশীয় ব্ল্যাক বেঙ্গল পালন হচ্ছে দেখবো এই ভিডিওতে। আর এরা খায় কি? বিচুলি খায়, আটা এসব মাখায় দিতে হয়। মাখাই দিতে হয়, আর তারপরে এই মাঠে চারি চারি খাওয়ান? আর এই মাঠে চড়ায়। মাঠে বর্ষাকাল বাদে তো সবসময় চড়ানো যায় নাকি? না, বর্ষাকালে সবসময় আনতে হয়, এক পাট হলেও চড়াতে হয়। ও, এরা দেখছি পাটের পাতাগুলো খাচ্ছে। হ্যাঁ, এরা পাটের পাতা খায় ভালো? পাটের পাতা খায়, কলার পাতা খায়। আচ্ছা, এগুলো কি আপনারা কেটে কেটে এনে দেন না এমনি গ্রাম থেকে সব জোগাড় হয়ে যায় নাকি? হ্যাঁ, কেটে কেটে নিয়ে যেতে হয়, আবার চড়াতে নিয়ে আসতে হয়। আর এ কটা করে বাচ্চা দেয় ছাগল? 3টে 4টে 2টো। মানে এভারেজ 2টো করে দেয় সব গড়ে নাকি? প্রথমে একটা দেবে, তারপর 2টো, তারপর 3টে, এরকম দেয়। হ্যাঁ। তো আপনার টোটালে বছরে কতগুলো ছাগল বিক্রি করতে পারেন? ছাগল বেশি পায় না, অসুখ বিসুখেই সব মরে যায়। অসুখ কেন? ভ্যাকসিন করেন না? ভ্যাকসিন দিলেও থাকে না। ভ্যাকসিন দিলেও থাকে? আবার থাকে না। ও আচ্ছা আচ্ছা। সাধারণত গ্রামের মানুষদের ছাগল চাষের সঠিক গাইডেন্স অনেক সময় পায় না। এখানকার প্রাণী বন্ধুর উপরে ডিপেন্ড করে কিন্তু এই ছাগল পালনে এরা থাকে এবং অনেক সময় ডাক্তার পাওয়া যায় না আপনাদের এখানে? হ্যাঁ, ডাক্তার পাওয়া যায়। তারাই ওষুধ ইনজেকশন দিয়ে যায় নাকি? হ্যাঁ, দিয়ে যায়। তো এখন ধীরে ধীরে কিন্তু ডেভেলপ করছেন, আবার অনেক ক্ষেত্রে সঠিক প্রশিক্ষণের অভাবে কিন্তু মিসগাইড বা মিসম্যানেজমেন্টের জন্য কিন্তু প্রচুর ছাগল মারা যায়। তো আরেকজন মহিলার থেকে জিজ্ঞাসা করে নেবো কিভাবে তারাও ছাগল পালন করছে। চলে আসুন, আরেকজনের কাছে যাওয়া যাক। এই 6টা 7টা আছে। 6টা 7টা আছে, সবাই এরকম কি চড়িয়ে খাওয়াও নাকি? হ্যাঁ, চড়িয়ে খাওয়াই, আবার পাতা পুঁতি ঘাই হয় নিয়ে যাওয়া হয়, বিচালি কি দিয়ে। বিচলি। এটা কি দেশীয় দেশি দেশি ছাগল তো, ব্ল্যাক বেঙ্গল? এ কটা বাচ্চা হয় এর? 2টো 3টে। 2টো 3টে। এটা কি গাভিন আছে? হ্যাঁ, গাভিন আছে। এর কটা বাচ্চা হয়েছিল এর আগে? আগে হয়েছিল প্রথম কিনা ছাগল, তো এখন হ্যাঁ। লোকের বাড়ি কটা হয়েছিল জানি না। ও, লোকের বাড়িতে কিনে নিয়ে এসছো, এবার তোমার কাছে প্রথম বাচ্চা দেবে? দুটো হয়েছিল প্রথম 2টো হয়েছিল? দুটো, তারপরে 3টে, একটা ঠিক নেই। মানে 2টো 3টে এভারেজ দেয়, প্রথমে একটা করে হয় নাকি? তো দেশি ছাগলে এটাই। আর খাওয়ার খরচ কেমন হয়? না আপনার সব জোগাড় জানতে করে দেন বাড়ি থেকে? না, ওই বিচালি কিনে আনতে হয়, বিচালি কিনে আনতে হয়। ভুসি আছে, তার সাথে আটা আছে। ভুসি কিসের ভুসি দেন? ওই যে গমের। দেখুন, মানুষ কিন্তু ধীরে ধীরে যেরকম সভ্যতা বা আমরা নিজেরা মোটিভেশন হচ্ছি, নিজেরা আপডেটেশন হচ্ছে, নিজেদের চেঞ্জ করছি, প্রান্তিক খামারি কিন্তু তারাও ধীরে ধীরে এই ভুসি, গমের ভুসি, ছোলার ভুসি, মটর ভুসি, খড় কুচানো এগুলো কিন্তু শিখে যাচ্ছে। অর্থাৎ দানাদার খাবারের একটা বিকল্প যোগান কিন্তু তারা ধীরে ধীরে তাদের মধ্যে চেতনা বোধ আনছে। তো এটা আমাদের মধ্যে কিন্তু আগামী দিনে এই বেঙ্গল ব্ল্যাক বেঙ্গল কিন্তু একটা হিউজ পরিমাণ মার্কেটিং বা বাণিজ্যিক ভিত্তিতে চাষ হবে এবং যারা বাণিজ্যিক ভিত্তিতে ফার্মিং করছেন ব্ল্যাক বেঙ্গল, তারা ডেভেলপ করছেন। বিভিন্ন প্রান্তে আমরা এই ধরনের ভিডিও দেখি,
তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমাদের পাশে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো